দেখো, সামার নুন ইজ ভেরি পেইনফুল, অর্থাৎ গ্রীষ্মের দুপুর খুবই কষ্টদায়ক এন্ড ডিসগাস্টিং, বিরক্তিকর। এটা আমরা বুঝলাম। ড্যাশ দ্য সান শাইনস হটলি ওভার হেড, অর্থাৎ সূর্য তখন মাথার উপরে হটলি, মানে খুব হট মানে তো আমরা গরম জানি, শাইন্স মানে হচ্ছে কিরণ দেয়, উত্তাপ দেয়। তো অর্থাৎ সূর্য খুব প্রখর ভাবে উত্তাপ দেয় মাথার উপর, তখন লাইফ বিকামস মিজারেবল, জীবন দুর্দশাগ্রস্ত হয়ে যায়, একবার কষ্টের হয়ে যায়। ঠিক আছে, জীবনটা তেজপাতা হয়ে যায় তখন, বুঝছনি, হুগাইয়া তেজপাতা হয়ে যায় জীবনটা। তো এখানে আমরা কি লিখবো? দেখো, বলছে যে সূর্যটা যখন মাথার উপর কিরণ দেয় তখন আমাদের জীবনটা দুঃখে কষ্টে ভরে যায়। ঠিক আছে, মিজারেবল, দুঃখের হয়ে যায়, কষ্টের হয়ে যায়। তো আমরা এটা বুঝি যে সময় বুঝাচ্ছে। তো আমরা অর্থাৎ দুইটা বাক্য যদি পাশাপাশি যোগ থাকে কমা দিয়ে, যদি সময় বোঝানো হয় তখন আমরা প্রথমে হোয়েন লিখব। ঠিক আছে, যদি বিপরীত অর্থ প্রকাশ করে তখন আমরা দোল দো লিখি। ঠিক আছে, আর যদি কারণ বোঝায় তাহলে মাঝখানে গ্যাপও থাকতে পারে, শুরুতে গ্যাপও থাকতে পারে। আমরা বিকজ লিখবো, সিন্স লিখবো, অ্যাজ লিখবো। তো এখানে সময় বোঝাচ্ছে পুরাটাই, বা তিনটা বাক্যই সময়। গ্রীষ্মের দুপুরে যে দুপুর কষ্টকর, সূর্য উত্তাপ দেয়, তখন জীবনটা খুব কষ্টের হয়ে যায়। হ্যাঁ, তো এখানে আমরা when the sun shines hotly overhead, যখন সূর্য কিরণ দেয় তখন আমাদের জীবনটা একবারে কষ্টের হয়ে যায়। when না লিখে আমরা as ও লিখতে পারি। as অর্থ কিন্তু কারণ ছাড়াও অর্থ আছে, যেমন যেহেতু হয়। ঠিক আছে, যেহেতু, হেতু, কারণে, কারণে হয়, কারণ দিলে হবে। সূর্য তীব্রভাবে উত্তাপ দেওয়ার কারণে আমাদের জীবনটা মিজারেবল, খুব কষ্টের হয়ে দাঁড়ায়। তো এখানে কারণে বললেও কিন্তু মিলে। তো তোমরা সবসময় কি অ্যাজই ব্যবহার করবানি, হোয়েনও ব্যবহার করো মাঝে মাঝে। ঠিক আছে, হোয়েন আর হোয়াইল আমরা বলছিলাম কাছাকাছি অর্থ প্রকাশ করে। তোমাদের মনে আছে কিনা, কানেক্টর টপিকের মধ্যে আমরা এই কথাটা বলছিলাম। ঠিক আছে, হোয়েন আর হোয়াইল। ঠিক আছে, আমরা তোমাকে দেখাচ্ছি, একটু ওয়েট করো তোমরা। কানেক্টরটা কোথায় গেল, একটু ওয়েট করো। এই যে হোয়েন হোয়াইল, এখানে কোথাও একটা হোয়াইল লিখছিলাম আমি। এই যে হোয়াইল, দেখছো? এই হোয়েন সময় বুঝায়, হোয়াইল দিয়েও সময় বুঝায়। তো এটা লিখতে পারো তোমরা ওইটার পরিবর্তে, এই যে হোয়েন এখানে আছে, এটা লিখতে পারো। তো আমরা এই গ্যাপগুলো তো অনেক কিছুই ব্যবহার করতে পারি। আপাতত দৃষ্টিতে আমরা ওয়েন ব্যবহার করি, কেমন এজও ব্যবহার করতে পারো। অর্থাৎ যেহেতু সূর্য কিরণ দেয়, অথবা সূর্য তীব্রভাবে কিরণ দেওয়ার কারণে মাথার উপরে আমাদের জীবনটা কষ্টের হয়ে দাঁড়ায়, এটা লিখতে পারো। দ্য সাফারিংস অফ দ্য পিপল নো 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 বাউন্ডস, এই ফ্রেজটা তোমরা মনে রাখো, নো নো বাউন্ডস। ঠিক আছে, নো নো বাউন্ডস এর মানে হচ্ছে কোনো কিছুর সীমা না থাকা। দ্য সাফারিংস অফ দ্য পিপল নো নো বাউন্ডস, লোকজনের দুঃখের কোনো সীমা থাকে না। ঠিক আছে, কষ্টের কোনো সীমা থাকে না। এটাও এটাও আমরা ওয়েন লিখতে পারি, সময় বোঝায়। যখন কারেন্ট চলে যায়, আমরা তো এমনি বলবো যখন কারেন্ট চলে যায় তখন লোকজনের দুঃখের সীমা থাকে না, এটা তো আমরা ওয়েন লিখতে পারি। তো এটাতে যদি ওয়েন লিখি, সামনেরটাতে কি দিবা তোমরা? তো এটাও কি ওয়েন দিবা? এটাতে অ্যাজই দিয়ে দিও। আচ্ছা, তো যখন কারেন্ট চলে যায়, ঠিক আছে, তখন আমাদের দুঃখের সীমা থাকে না। দেখো, দুই পাশে দুইটা বাক্য সময় বোঝাচ্ছে, কারেন্ট চলে গেলে, যখন কারেন্ট চলে যায় তখন সময় বুঝাইলে। এজ লিখতে ভালো হবে না, কারেন্ট চলে যাওয়ার কারণে আমাদের দুঃখের সীমা থাকে না, সুন্দর হবে না। হোয়েন লিখলে ভালো হবে। হোয়েন মানে যখন, তখন, যখন কারেন্ট চলে যায় তখন আমাদের দুঃখের সীমা, অনেক কষ্ট, আর কষ্টের সীমা থাকে না আর কি। নো নো বাউন্ডস। এরপরে দেখো, ড্যাশ দা পিপল ইউজ হ্যান্ড ফ্যানস টু ফ্যান দেমসেলফ, তখন লোকজন নিজেদেরকে ফ্যান করার জন্য হ্যান্ড ফ্যান ব্যবহার করে। দেখো, এই হচ্ছে প্যাচ। ফ্যান, ফ্যান মানে ভক্ত, ফ্যান মানে পাখা, আবার ফ্যান মানে হচ্ছে বাতাস করা, পাখা করা। আচ্ছা, তখন লোকজন মানুষকে পাখা করতে পাখা ব্যবহার করে। বুঝছো, তখন লোকজন মানুষকে পাখা করতে পাখা ব্যবহার করে। আচ্ছা, তো তখন আমরা এটা আসলে কি বলবো? ঠিক আছে, তখন আমরা দুইটা বাক্য যদি কমা দিয়ে যুক্ত থাকে, তো তখন অর্থে আমরা হোয়েন ব্যবহার করব। আবারও বলতেছি, শোনো মনোযোগ দিয়ে। দুইটা বাক্য
বাক্য যখন কমা দিয়ে যুক্ত থাকবে, বাক্যের শুরুতে যদি গ্যাপ থাকে সাধারণত, তখন আমরা হোয়েন ব্যবহার করব আর কি। এই যেমন প্রথম এই নাম্বার গ্যাপে হোয়েন ব্যবহার করছি সময় বুঝাইলে, ঠিক আছে। অথবা কমা দিয়ে না যুক্ত থাকলেও যদি মাঝখানে থাকে বাক্যের গ্যাপ সময় বোঝায়, তখন আমরা হোয়েন ব্যবহার করব। দুইটা বাক্য থাকতে হবে, এক বাক্যে আমরা হোয়েন ব্যবহার করি না সাধারণত। তো যদি এক বাক্যে সময় বুঝাইতে যাই তখন আমরা দেন ব্যবহার করি। দেনের মানে হচ্ছে অতঃপর বা তখন, ঠিক আছে। এক বাক্যে যদি সময় বোঝায়, যে যখন কারেন্ট চলে যায় তখন কি করে মানুষে, যে পিপল হ্যান্ড ফ্যান ইউজ করে, মানে হাত পাখা ব্যবহার করে নিজেদেরকে বাতাস করার জন্য আর কি। তো আমরা মজা করে বলতেছি যে লোকজন মানুষকে পাখা করার জন্য পাখা ব্যবহার করে। তো এখানে আমরা লিখবো দেন, অতঃপর বা তখন, এটার অর্থ হবে তখন মানুষ নিজেদেরকে বাতাস করার জন্য পাখা ব্যবহার করে, হাত পাখা ব্যবহার করে। চিলড্রেন ক্যান নিদার স্লিপ, শিশুরা ঘুমাতে পারে না। এই নিদার ফ্রেজটার সাথে নর বসে। এই নিদার নর আমরা কি পড়াইছি কিনা আমার মনে নাই। নিদার নর, মেয়েরা একটু কেউ একজন বলো তো, নিদার নর লিখছিলাম নি আমরা? জি স্যার লিখছেন। কোথায় কোন জায়গায় লিখলাম পাই না। এই যে পাইছি নিদার নর। এই যে নিদার নর চান দুটা একসাথে বসবে যেখানেই বস, ঠিক আছে। দুইটা গ্যাপে থাকতে পারে। নিদার নর মানে এটাও না ওইটাও না, নাইদারও বলা যাবে, এটার দুইটা উচ্চারণ, ঠিক আছে। নিদার নর এটাও কারেক্ট উচ্চারণ, নাইদার নর ওইটাও কারেক্ট উচ্চারণ। তো আমরা তো শিশুরা আহারে কি, শিশুরা ঘুমাতেও পারে না, হ্যাঁ, নর রিড, পড়তেও পারে না। আরে এমনি তো পড়ে না। দে ফিল আউট অফ শর্টস। এই আউট অফ শর্ট মানে কি? আউট অফ শর্ট এই কথাটার মানে কি? আউট অফ শর্ট এই কথাটা মানে কি, কেউ বলতে পারো আউট অফ শর্ট মানে কি? তারা অনুভব করে আউট অফ শর্টস। মেয়েরা জি স্যার। কে বলতে পারবা আউট অফ শর্ট মানে কি? বলতে পারতেছ না কেউ? আউট অফ শর্ট মানে হচ্ছে অস্বস্তি বোধ করা, ঠিক আছে। আমরা দেখি গুগল ট্রান্সলেটে এটার অর্থ আসে কিনা। অস্বস্তি বোধ করা, তো ভালো না লাগা, ঠিক আছে তাদের। আবার অমনোযোগী মানে কি বলা, মন না বসাইতে পারা, অমনোযোগী হওয়া, এটাও হতে পারে। আমি নিজে অর্থটা পুরোপুরি খেয়াল নাই আমার, এর আগে যখন স্টুডেন্টদেরকে পড়াইছিলাম এটা আউট অফ শর্টস। মনমরা কি লেখছে? অসুস্থ, বিশৃঙ্খলা, আউট অফ শর্টস। দাঁড়াও তোমরা, এটা প্রকৃত মিনিংটা আমরা মনমরা বোধ করা, এটাও হতে পারে। স্লাইটলি আনওয়েল, ও আচ্ছা ঠিক আছে, মানে অস্বস্তি বোধ করা আর কি, বা খারাপ লাগা। শি ইজ বিং ফিলিং নো সেন্স এন্ড জেনারেলি আউট অফ শর্টস। স্লাইটলি আনওয়েল, out of sorts, you mean that you are not usually self, you do not feel 100% okay. ও এটা পুরোপুরি ভালো বোধ না করা আর কি, মানে ভাল লাগে না। আউট অফ শর্ট মানে হচ্ছে ভাল লাগে না, ঠিক আছে। স্টুডেন্টদের তখন ভালো লাগে না আর কি, সময়টা ভাল লাগে না, ঠিক আছে। অস্বস্তি বোধ করা আর কি, ভালো লাগে না, আউট অফ শর্ট। মনমরা বোধ করা মানে 100% ওকে ফিল না করা আর কি। দে ফিল আউট অফ শর্ট, তাদের ভাল লাগে না, স্টুডেন্টদের কোনো কিছুই ভাল লাগে না, এটার মিনিং এমন হবে। ই নাম্বার, দ্য পুয়ার সাফার মোস্ট, বলতে যে দরিদ্ররা সবচেয়ে বেশি ভোগান্তিতে ভোগে। গরিবদের তো মনে করো ফ্যান আছে, এসি আছে, হ্যাঁ, কত রকম সুযোগ সুবিধা আছে। তো গরিবরা তো এত রৌদ্রের মধ্যে কাজে বের হইতে হয়, ঠিক আছে। তখন আমরা কি লিখবো এখানে? এখানে আমরা লিখতে পারি স্পেশালি লিখবো, ঠিক আছে। বিশেষ করে এটা অর্থের সাথে মিলাইয়া, ঠিক আছে, অর্থের সাথে মিলাইয়া, আর কোনো বিকল্প নাই এটার নিয়ম। বিশেষ করে দ্য পুয়ার সাফার মোস্ট, বিশেষ করে তখন গরিবরা অনেক বেশি ভোগান্তিতে ভোগে, ঠিক আছে। অর্থাৎ গরিবরাই সবচেয়ে বেশি কষ্ট পায়, বিশেষ করে গরিবরা বেশি কষ্ট পায়। তো দে ওয়ার্ক আউটসাইড ইন দা বার্নিং সান। বার্ন মানে হচ্ছে জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া। তো বার্নিং সান মানে হচ্ছে যেই সূর্যটা একবার মানুষকে পুড়িয়ে দেয় এরকম। তো এখানে হবে উত্তপ্ত বা প্রখর সূর্যের নিচে বাইরে তারা কাজ করে।
বিশেষ করে গরিবরা ভোগান্তিতে ভোগে। কারণটা কি? কারণ হচ্ছে তারা উত্তপ্ত রোদ্রের নিচে কাজ করে। তো আশা করি বুঝতে পারছো তোমরা। স্পেশালি লিখবে এখানে, আর কোনো ভালো আমরা উত্তর আর পাচ্ছি না। আর অন্যগুলা ভাল লাগে না আমার কাছে উত্তর, ঠিক আছে? বিশেষ করে এটা আমরা পুরো রুলসে মিলাইতে পারি নাই, এই নাম্বারটা অর্থে মিলেও কিছু কানেক্টর আমাদেরকে ব্যবহার করতে হবে। কানেক্টর মূলত টোটালটাই অর্থের উপর নির্ভরশীল, ঠিক আছে? অর্থ মিলে গেলে যে কোনো কিছু লিখলেই কিন্তু তোমার হয়ে যাবে। তুমি সলিউশন দেখে বা তোমার অন্য বই দেখে তোমাকে লিখতে হবে এমন না। তুমি যদি যে কোনো একটা কানেক্টর লেখার পরে তোমার কাছে মনে হয় যে মিনিংটা হয়ে গেল, বাস হয়ে গেল। এমন হয় ধরো যে সলিউশনেরটা বা অন্য টিচারেরটা বলে দিল, এটা একটু সুন্দর হয়, তোমারটা সুন্দর হচ্ছে না, কিন্তু যদি মিনিং হয় তুমি নাম্বার পাইবা সহি। কারণ কানেক্টরের সলিউশনে, বোর্ডের যে সলিউশন দেওয়া থাকে টিচারদের কাছে, ওইগুলোর বিকল্প অনেকগুলো উত্তর থাকে। তো নো টেনশন, ডু ফুর্তি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আমরা এটা করে দিলাম। এটাকে আর কারো কোনো প্রশ্ন আছে এটা নিয়ে? আউট অফ শর্টস ফ্রেজটা মনে রাখো, আমি কিন্তু নিজেই ভুলে গেছি, এটা কিন্তু আমি পারি, অনেকবার পড়ছি, স্টুডেন্টদেরকে পড়াইছি। ভাল লাগে না, ভাল লাগে না, ঠিক আছে? পুরোপুরি ভাল লাগে না আর কি তাদের। আচ্ছা, নো নো বাউন্স এই ফ্রেজটা মনে রাখো। কারো কোনো প্রশ্ন নাই আশা করি? তো পরের টাতে চলে যাই আমরা। আমরা এটাও সত্য কথা নিয়ে বলা হচ্ছে, আর সত্য কথা নিয়ে কত প্র্যাকটিস করব? আমরা এটা প্র্যাকটিস করেই দেই। কি লেখছে দেখি সত্য কথা নিয়ে। আমরা আরেকটা ক্লাস করাবো কানেক্টরস নিয়ে, অনলি ওয়ান ক্লাস, সেটা 19 সালের বোর্ডের উপরে বা অন্য কোনো বোর্ডের উপরে হতে পারে। দেখো এটা কি বোর্ড দেখলাম, এটা বরিশাল বোর্ড 20। হ্যাঁ, বরিশাল বোর্ড 20 মেয়েরা, এটা বরিশাল বোর্ড 20। দেখো তোমরা বরিশাল বোর্ড 20। তো এটা আমরা সমাধান করি। ট্রুথফুলনেস ইজ এ গ্রেট ভার্চু, সততা একটা বিশাল মহান অথবা গুণ। অফ অল ভার্চুস, ঠিক আছে, সকল গুণের মধ্যে সততা হচ্ছে একটা গ্রেটেস্ট, মহান। সকল অনেকগুলা গুণ তো আছে মানুষের বা পৃথিবীতে, এই গুণগুলোর মধ্যে সততা হচ্ছে সবচেয়ে গ্রেটেস্ট, সবচেয়ে মহান গুণ। এরপর লেখছে উই ডু নট কাল্টিভেট দ্য হ্যাবিট অফ স্পিকিং ট্রুথ, উই ক্যানট কমান্ড। এখানে বুঝেই যাচ্ছে যে কমাযুক্ত দুইটা বাক্য যোগ করা আছে, এখানে ই বসবে, এটা আমরা বুঝি। ইফ উই ডু নট কাল্টিভেট দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ, আমরা যদি সত্য বলার অভ্যাসটা, কাল্টিভেট মানে চাষাবাদ করা, এখানে হবে অনুশীলন করা। অর্থাৎ একটা শব্দের অর্থ প্যাসেজ অনুসারে কি হয়ে যায় এটা বোঝা খুবই কষ্টের, ঠিক আছে? অর্থাৎ যে বেশি চর্চা করবে সেই এটা শুধুমাত্র দক্ষ হবে আর কি, ঠিক আছে? যে শব্দটা আসলে প্যাসেজে কি অর্থ, তুমি শব্দটার অর্থ জানো, আমি শব্দটার অর্থ জানি, এটা কিন্তু আমরা বলতে পারবো না যে কি অর্থে আসলে এখানে ব্যবহার করা হয়। দেখো শর্টস অফ মানে কিন্তু প্রকার, আউট অফ শর্টস এটার অর্থ ভাল লাগে না, এটা কেমনে হইলো? তো আসলে মাথা নষ্ট। তো এইটাই আর কি, বিষয়টা এমনই। তো কাল্টিভেট মানে এখানে অনুশীলন করা। ইফ উই ডু নট কাল্টিভেট দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ, যদি আমরা সত্য বলার অভ্যাসের, সত্য বলার যে অভ্যাস সেটার যদি অনুশীলন না করি, উই ক্যানট কমান্ড দ্য কনফিডেন্স অফ আদার্স, আমরা অন্যের আত্মবিশ্বাস অর্জন, অন্যের বিশ্বাস অর্জন করতে পারবো না, অন্যের বিশ্বাস অর্জন করতে পারবো না, ঠিক আছে? এখানে কমান্ড, এখানে অর্জন করা অর্থে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, কোনো কিছু নিজের নিয়ন্ত্রণ, উই ক্যানট কমান্ড দ্য কনফিডেন্স অফ আদার্স, অন্যের আত্মবিশ্বাস অর্জন করতে পারবো না। এ লাই নেভার লাইজ হিডেন, একটা সত্য মানে একটা মিথ্যা কথা কখনো মিথ্যা থাকে না। আসলে মিথ্যা হোক সত্য হোক, সাফা কিন্তু থাকতো না, এটা গোপন থাকতোই না। তো তারপরে কি বলা হচ্ছে, ইট উইল কাম, ইট উইল কাম টুডে অর টুমরো, আজ অথবা কালকে, ঠিক আছে? আজকে অথবা কালকে, টুডে অর টুমরো। এখানে উইল কাম আউট, কাম আউট মানে বের হওয়া। তো আমরা কি লিখতে পারি? আমরা জানি নিশ্চিত রূপেই এটা বের হবে, ঠিক আছে? তো আমরা এখানে শিওরলি লিখতে পারি। দেখো নিশ্চিত ভাবেই, হ্যাঁ, প্রকৃত পক্ষে
এর জন্য ইনফ্যাক্ট অথবা ইনডিড লিখবো আমরা, প্রকৃতপক্ষে। প্রকৃতপক্ষে এটা আজকে অথবা কালকে বের হবে, এটা আমরা লিখতে পারি। প্রকৃতপক্ষের জন্য ইনডিড অথবা ইনফ্যাক্ট লিখবো আমরা, ইনডিড অথবা ইনফ্যাক্ট। আমরা এখানে শিওরলি লিখবো, শিওরলি তো তোমরা বুঝোই যে একটা মিথ্যা কথা কখনো, এটা অর্থের উপর নির্ভর করে হচ্ছে। একটা মিথ্যা কথা, এ লাই নেভার লাইজ হিডেন, একটা মিথ্যা কথা কখনো, মিথ্যা কখনো চাপা থাকে না, এটা অর্থ এমন হবে, গোপন থাকে না। শিওরলি নিশ্চিতভাবেই, ইট উইল কাম আউট, এটা প্রকাশিত হবে, টুডে অর টুমরো, আজকে অথবা কালকে এটা প্রকাশিত হবেই। বুঝছো? তো শিওরলি আমরা এটা লিখবো, ঠিক আছে। সার্টেনলি লিখতে পারি নিশ্চিত রূপে, এটার আরেকটা ইংরেজি হচ্ছে সার্টেনলি, নিশ্চিত রূপে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবা, আমরা শিওরলি লিখবো এখানে। সার্টেনলি লিখতে পারো তোমরা, শিওরলি তো কমন কথা, শিওর তোমরা সবাই বুঝো। শিওর, সঠিক উচ্চারণটা শিওর, শিওরলি, ঠিক আছে। আমরা তো শিওরলি কই, যাই হোক বাঙালির এটাই কয়, শিওর, তুমি শিওর নি, এরকম বলে। তো যাই হোক, এরপরে লেখা আছে যে সি নাম্বার বলা হচ্ছে অল দিস ফেস হিম উইদাউট কনসিডারিং হিজ সোশ্যাল স্ট্যাটাস। না দিস ফেস, এটা আমরা একটু দেখি, দাঁড়াও একটু ওয়েট করো তোমরা। despise, ডিসপাইস, ডিসপাইস despise, কি লেখছে? অবজ্ঞা করা, অশ্রদ্ধা করা, ঘৃণা, ঘৃণার দৃষ্টিতে দেখা আর কি। অবজ্ঞা করা, অশ্রদ্ধা করা, ঘৃণার দৃষ্টিতে দেখা। তো তাইলে আজকে মিথ্যা কখনো গোপন থাকে না, চাপা থাকে না, এটা আজকে অথবা কালকে বেরিয়ে আসবে। তো যখন বেরিয়ে আসবে তখন কি করবে? তখন সবাই তাকে অবজ্ঞা করবে বা ঘৃণা করবে। তো তখন অর্থে আমরা কি লিখতে পারি? এটা আমরা তো জানি যে তখন আমরা এই অর্থে আমরা লিখতে পারি যে দেন অল ডিসপাইজ হিম, সবাই তাকে ঘৃণা করে, উইদাউট কনসিডারিং হিজ সোশ্যাল স্ট্যাটাস, সোশ্যাল স্ট্যাটাস অর্থাৎ সামাজিক যে তার অবস্থা, সেটা বিবেচনা না করেই সবাই তখন তাকে ঘৃণা করে। বুঝছো? তো আমরা এখানে দেন লিখতে পারি, দেন। তোমরা আরো লিখতে পারো এজ এ রেজাল্ট, ফলে, ঠিক আছে। এটা সবচেয়ে সুন্দর হবে, এজ এ রেজাল্ট, ফলে। দেখো কেন ফলে লিখলাম? যে মিথ্যা কখনো গোপন থাকে না, এটা আজকে অথবা কালকে বেরিয়ে আসবে। তো যখন মিথ্যাটা গোপন থাকবে না, বেরিয়ে আসবে, প্রকাশ পাবে, ফলে সবাই তাকে ঘৃণা করবে, মানে যে মিথ্যা কথাটা বলছে আর কি। তো আমরা এজ এ রেজাল্ট লিখতে পারি, দেনও লিখতে পারি, দেন মানে তখন বা অতঃপর সবাই তাকে ঘৃণা করে, আর যে ব্যক্তিটা মিথ্যা বলে আর কি তাকে ঘৃণা করে। আমরা এজ এ রেজাল্ট লিখতে পারি, দেনও লিখতে পারি, যেটা লিখে অর্থ মিলে যায়, তো যে কোনোটা লিখতে পারো। দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ, সত্য বলার অভ্যাস, এটা বোঝা যাচ্ছে মাস্ট বি ফর্মড, ঠিক আছে। তো গঠন করতে হবে, তাই এটা সিদ্ধান্তে চলে আসতেছি আমরা। তো সিদ্ধান্তে চলে আসলে আমরা এখানে দেয়ারফর লিখবো। দেয়ারফর আমরা লিখতে পারি যে দেয়ারফর মাস্ট বি ফর্মড, মাঝখানে যদি এইভাবে কমা দিয়ে লিখে দেয়, আমরা সো লিখতে পারি না। ফুল স্টপের পরে যদি দেখো এখানে এই যে একটা কমা দিছে, এখানে একটা কমা দিছে, তো যদি দুইখানে সিদ্ধান্তের কথা বলা হয়, সুতরাং আমাদের এটা করা উচিত। তো আমরা আসলে এইভাবে দুইটা কমা দেওয়া থাকলে আমরা কখনো সো লিখবো না, এই কথাটা মাথায় রেখো। ফুল স্টপ যদি দেওয়া থাকতো ট্রুথের আগে, হ্যাঁ, ট্রুথের আগে যদি ফুল স্টপ দেওয়া থাকতো, হ্যাঁ, তারপরে যদি গ্যাপের পরে সাবজেক্ট থাকতো, তখন আমরা সো লিখতে পারতাম, দ্যাট ইজ ওয়াই লিখতে পারতাম। তো আমরা এই জন্য এখানে দেয়ারফরই লিখবো, ঠিক আছে। দেয়ারফর ছাড়া অন্য কথাটা, অন্য কিছু সুন্দর হবে না। অথবা আমরা আরো লিখতে পারি, সেটা হচ্ছে কি লিখতে পারি? দ্য হ্যাবিট অফ দ্য স্পিকিং দ্য ট্রুথ দেয়ারফর মাস্ট বি ফর্মড। হ্যাঁ, আমরা দেয়ারফর লিখতে পারি, আরেকটা লিখতে পারো তোমরা অফকোর্স, যেটা সমাধান দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা এটা লিখতে পারো, দেয়ারফর লিখতে পারো, দেয়ারফর লিখে দাও তোমরা। কোনো একটা কিছু যখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি করব, যেহেতু সত্য বলা ভালো অভ্যাস, এটা বলা না বললে কি হবে, মানুষের আত্মবিশ্বাস অর্জন করতে পারবা না, আজকে না কালকে সত্য বেরিয়ে আসবে, তখন ঘৃণা করবে। তাহলে আমাদের সত্য বলার অভ্যাসটা গঠন করতে হবে। তাহলে আমরা সিদ্ধান্তে চলে আসছি। সিদ্ধান্ত বাক্য যদি ফুল স্টপ থাকে, তারপরে সাবজেক্ট দিয়ে বাক্যটা শুরু হয়, তার আগে আমরা সো লিখতে পারি ইচ্ছা করলে। তো এর মাঝখানে যদি আমাদের লিখতে হয়, তাহলে আমরা দেয়ারফর লিখে দিব আর কি। তো দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ দেয়ারফর মাস্ট বি ফর্মড ফ্রম দ্য ভেরি চাইল্ডহুড, একেবারে একেবারে শৈশব, ভেরি চাইল্ডহুড দিয়ে একেবারে শৈশব, ঠিক শৈশব থেকে আমাদেরকে
অতএব ঠিক শৈশব থেকে আমাদের সত্য বলার অভ্যাসটা গঠন করতে হবে। এখানে আমরা দেয়ারফর দিচ্ছি, অফকোর্সও দিতে পারো, ঠিক আছে। সত্য বলার অভ্যাস অবশ্যই গঠন করতে হবে শৈশব থেকে। তোমরা অবশ্যই অফকোর্সও দিতে পারো, আমি বলতেছি দেয়ারফর দিতে পারো, ঠিক আছে। এরপরে আমরা কি বলি, উই শুড নো, আমাদের জানা উচিত, ড্যাশ স্পিকিং দ্য ট্রুথ, সত্য বলা ইজ দ্য মোস্ট রিওয়ার্ডিং থিং, আমাদের জানা উচিত যে, এখানে যে হবে দ্যাট হবে। দেখো গ্যাপের পরে আমরা দেখি যে গ্যাপের পরে দুইটা বাক্য যুক্ত আছে, যে লিখলে মিলে আমরা এখানে কিন্তু হুইচও লিখতে পারি বা অন্য কিছু কিন্তু লিখতে পারি, ঠিক আছে। তো তোমরা বলবা যে স্যার এখানে তো স্পিকিং দ্য ট্রুথ, এখানে তো ভার্ব লেখা আছে, আসলে ভার্বটা যদি থাকে, যদি বি ওয়ান হইতো তাহলে অবশ্যই আমরা হুইচ লিখতাম। এখানে স্পিকিং দ্য ট্রুথ এটা পুরাটা সাবজেক্ট, এখানে স্পিকিং দ্য ট্রুথ এটা ভার্ব হিসাবে ব্যবহার করা হয়নি, ঠিক আছে। অর্থাৎ গ্যাপের পরে সাবজেক্ট আছে, এখানে যে লিখলেই মিলবো। আমাদের জানা উচিত যে, এই কথাটা বললেই মিলবো। যে ইংরেজিতে, বাংলায় যে, এটার ইংরেজি হচ্ছে দ্যাট। তো উই শুড নো দ্যাট, আমাদের জানা উচিত যে সত্য বলা, স্পিকিং দ্য ট্রুথ এটা সাবজেক্ট, কিন্তু ইজ হচ্ছে ভার্ব। এখানে দ্যাট লিখতে হবে, হুইচ তো লেখাই যাবে না। ভার্ব মনে করে যদি হুইচ লিখে দাও তাহলে কিন্তু হবে না। মনে রাখো স্পিকিং হুইচ এর পরে বি ওয়ান থাকতে হবে, এটা মাথায় রেখো। তো তো আমরা বলবো উই শুড নো, আমাদের জানা উচিত যে স্পিকিং দ্য ট্রুথ, সত্য বলার অভ্যাস, ইজ দ্য মোস্ট রিওয়ার্ডিং থিং, এটা খুবই রিওয়ার্ডিং। রিওয়ার্ড মানে হচ্ছে পুরস্কৃত বা সম্মানিত, ঠিক আছে, বুঝছো। অর্থাৎ সম্মানিত একটা জিনিস সত্য বলার অভ্যাস বা সত্য বলা, আমাদের জানা উচিত যে সত্য বলা, স্পিকিং দ্য ট্রুথ, সত্য বলা সবচেয়ে পুরস্কৃত, মানে এটা মানুষকে সম্মান করে, শ্রদ্ধা করে, সম্মান করে, রিওয়ার্ডিং থিংস, অর্থাৎ শ্রদ্ধার জিনিস, পুরস্কারের জিনিস বা সম্মানিত বস্তু, সত্য বলা বা সম্মানিত বিষয়, সম্মান করার বিষয় আর কি সত্য বলাটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো, আমরা ধীরে ধীরে জটিল গুলা যাচ্ছি, এগুলা অনেকটাই অর্থের উপর নির্ভরশীল। তো মূল কথাটা হচ্ছে, তুমি যদি অর্থটা বুঝো তাহলে কি কি কানেক্টর ব্যবহার করবা। আজকে আমরা টোটালি নতুন অনেকগুলা কানেক্টর, নিয়মে মিলে না অর্থের উপর ডিপেন্ডেন্ট, এমন অনেকগুলা কানেক্টর নিয়ে আলোচনা করছি। আমরা আশা করি আরেকটা ক্লাস আলোচনা করব কানেক্টর নিয়ে, সবাইকে রেগুলার পাচ্ছি না আমি, তোমরা আশা করি বুঝতে পারতাছো, দুই একটা ক্লাস থেকে আমিও কানেক্টর অমনোযোগী। আমি আগে থেকে তোমাদের জন্য যদি প্র্যাকটিস করে রাখি এগুলা নিয়ে, আগে থেকে একটু ঘাটাঘাটি করে রাখি, চিন্তা ভাবনা করে সময় দিই পড়াটা নিয়ে, তাইলে তোমরা আরো বুঝতে আরো সুবিধা হবে, ভালো লাগবে। কিন্তু তোমাদের অ্যাটেন্ডেন্স ঠিক মতন পাচ্ছি না, আমি আগ্রহে হারাই ফেলছি তোমাদের সম্পর্কে, এটা হচ্ছে মূল কথা। স্টুডেন্টদের যদি কোনো আগ্রহ না থাকে, টিচারদের কেন আগ্রহ হবে? শুধু না, আমি কি জন্য তোমাদের নিয়ে খাটবো? একটা পড়া পড়াইতে হইলে টিচারকে এর আগে এটার প্রিপারেশন নিতে হয়। তো আমি কোথায় প্রিপারেশন নিব? স্টুডেন্টদের কোনো আগ্রহ নাই, কোনো রেসপন্স নাই, কোনো কিছুই নাই। তোমাদেরকে পড়াচ্ছি, এটাই আমার কাছে বেশি মনে হচ্ছে, কোনো আগ্রহ নাই। দুই একজন স্টুডেন্ট রেগুলার, আর বাকিদের কোনো খবর নাই, কোনো খবরই নেই, এই আর কি। এখনো অনেকের ফি দেওয়া বাকি আছে, তো আমি এগুলা নাই বললাম। স্টুডেন্টদের একটা যদি আগ্রহ থাকতো, রেগুলার অ্যাটেন্ডেন্স থাকতো, তাহলে না হয় নিজে একটু কষ্ট করে এটা নিয়ে স্টাডি করে তোমাদেরকে আরো কিভাবে, স্টাডি করা ছাড়া কোনো টিচার ভালো সমাধান তোমাদেরকে দিতে পারবে না। প্রিপারেশন ছাড়া স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোনো টিচারই ভালো সমাধান তোমাদেরকে দিতে পারবে না, ঠিক আছে। টিচারদের নিয়মই হচ্ছে আগে নিজেরা স্টাডি করে তারপরে তোমাদেরকে ভালো একটা সমাধান দিবে। তোমাদের আগ্রহ নাই, এজন্য আমি এগুলো নিয়ে আসলে খাটতে আগ্রহী না, বুঝছো। তোমাদের যখন আগ্রহ দেখবো, সবাই অ্যাটেন্ডেন্স পাবো, তোমরা পড়া শিখো, রেগুলার অ্যাটেন্ড করো, তখন আমি নিজে থেকে একটু, প্রথম দুইটা ক্লাস কিন্তু আমি তোমাদেরকে ভালোভাবেই, প্রথম দুইটা মডেল কোশ্চেন এক্সারসাইজের ক্লাস ভালোভাবে বিস্তারিত বুঝাইছি, কিন্তু এখন আমার আর খাটতে ভালো লাগে না। কাদেরকে নিয়ে খাটবো? যাদের নিজেদের ইচ্ছা নাই। এন্ড থ্যাংক ইউ ভেরি মাচ, সবাই ভালো থাকবা। কারো কোনো প্রশ্ন থাকলে পরের ক্লাসে করবা, আর ভিডিওগুলো পেয়ে যাইবা রেকর্ডিং। ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম স্যার।